নমস্কার, মৃন্ময়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি ইলিশ মাছ দিয়ে সহজ ও মজাদার একটি রেসিপি বানাবো। এটা হলো ইলিশ পোলাও। এটা খেতে সবাই খুব পছন্দ করে। এমনিতে ইলিশ মাছ আমরা সবাই পছন্দ করি, এরপর যদি হয় ইলিশ পোলাও তাহলে তো কথাই নেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক ইলিশের এই মজার রেসিপি। প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আধা কাপ পরিমাণ বেরেস্তা বানানোর জন্য আমি প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি পরিমাণ তেল দিয়েই ভাজতে হবে, অল্প পরিমাণ তেল দিলে বেরেস্তাটা ভালো হবে না। এটা অনবরত নাড়তে হবে, তা না হলে পেঁয়াজটা এক পাশ থেকে পুড়ে যাবে, অন্য পাশ ভালো ভাজা হবে না। আমার পেঁয়াজগুলো বাদামি হয়ে গেছে, তার মানে বেরেস্তা রেডি। এবার আমি বেরেস্তাগুলো একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। ইলিশ পোলাও বানানোর জন্য আমি 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই। দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। আদা বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 2 চা চামচ, ভেজে রাখা বেরেস্তাটা হাত দিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। সামান্য লাল মরিচের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে মাছের টুকরোগুলোর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি, যাতে কোনো বাতাস না ঢোকে। 30 মিনিটের মতো মাছটাকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। 30 মিনিট পর মশলা থেকে আমি মাছগুলো আলাদা করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান নিয়ে এতে তেল দিয়ে দেব। তেলটা একটু বেশিই আমি দিয়েছি। এই তেলের মধ্যেই আমি পোলাওটা রান্না করব। এবার তেলের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি যে বাটিতে আমি মশলাটা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল। এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। তেলটা উপরে উঠে এসছে, এবার আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। মিডিয়াম আঁচে আমি রান্না করব। কিছুক্ষণ পরে আমি হালকা একটু প্যানের হাতলটা ধরে ঝাঁকিয়ে দেব, যাতে মশলাটা নিচের থেকে পোড়া না লেগে যায়। এভাবে কিছুক্ষণ অপেক্ষা করে আবার একটু ঝাঁকিয়ে দেব। এবার আলতো করে সাবধানে মাছটাকে উল্টে দিচ্ছি। ইলিশ মাছ খুব নরম থাকে, খুব সাবধানে এই কাজটি করতে হবে। একইভাবে অপর পাশটাও রান্না করে নেব। মাছটা রান্না হয়ে গেছে, এবার এটাকে ঢেকে রেখে দেব। এবার পোলাওটা রান্না করে নেব। এর জন্য একটা হাঁড়ি নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3-4টা এলাচ আর কয়েক টুকরা দারচিনি। এবার সবকিছু ভালোভাবে নেড়ে একটা সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিচ্ছি 500 গ্রাম চিনিগুড়া চাল। চালটা আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ রান্না করা মশলাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবকিছু ভালোভাবে মিশিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। অন্য পাশের চুলায় আমি জল বসিয়ে দিয়েছি। কাপ মেপে আমার 2 কাপ চাল হয়েছে। আমি ওই একই কাপ মেপে 3 কাপ জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। যে পরিমাণ চাল তার 1.5 গুণ পরিমাণ জল দিতে হবে। জলের পরিমাণ ঠিক না হলে পোলাওটা কিন্তু ঝরঝরে হবে না। এবার দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ। মরিচটার মাথা থেকে আমি একটু ভেঙে তারপর দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা ঠিকমতো বের হতে পারে। চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলের সাথে চালটাকে মিশিয়ে একটু জাল করে নেব। জল অনেকটা কমে গিয়েছে। এবার আমি চুলার জালটা কমিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখে দেব।
এরপর ঢাকনাটা খুলে আমি মাছগুলোকে আলতোভাবে বিছিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর সামান্য ঘি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে আধা ঘন্টা দমে রেখে দিলে তৈরি হয়ে যাবে আমার ইলিশ পোলাও। এবার আমি একটু সাজিয়ে গুজিয়ে পরিবেশন করে নিচ্ছি। কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।